জঙ্গল আর জঙ্গল। এই তো যে এবডু বলছি যে লাইটটা জ্বলছে নাকি? আচ্ছা দাদা, এটা কিসের কাজ চলছে? এটা ওএনজিসি। ওএনজিসি? অন ডিউটি ওএনজিসি। আচ্ছা, 12 ঘন্টা ডিউটি আর 6 ঘন্টা থেকে মোটর খাইনি। আচ্ছা এইদিকে ঢুকে যাওয়া। আচ্ছা দাদা দেখো কি কাজে এসেছি, দেখো তোমরা। আবার জীবন চলে যাবে আর মাছ ছাগল সব পালাবে, ছেড়ে দিয়ে যা অবস্থা। এই লাইনে বাঘ আছে আবার। এই গুডু মারিছে ঠিক কর বলিনি, এখন সূর্য রবে এদিকে ঢুকেছিল তোমরা না, কি জঙ্গল। দেখ দেখ রে, দেখ কি অবস্থা, দেখ ভাইরা দেখ। ওই এই ভাঙা হিরে ধোঁয়া বেরোচ্ছে না, হিরে মারা কোথায় ধোঁয়া বেরোচ্ছে? একটা আছে, এই একটা এবডু পুরো আছে। 40 মিটার একটা একটা ডিএপি পড়ে নাকি? 40 মিটার অন্তর আছে এটা। ডিএপিউ? দেখো তো 99 তো, আর দুটো আছে সামনে। হ্যাঁ, দুটোই আছে। শুধু জঙ্গল আর জঙ্গল দেখেছি। প্লাস্টিক বেঁধে রেখেছে, প্লাস্টিক। হ্যাঁ, বাপের বাড়া বেঁধে গেছে। চিদির ভাই আম পাত। শুধু জঙ্গল জঙ্গলগুলো দিয়ে বুঝতে পারবো কোথায় আমরা কাজে এসেছি। তার জীবনটা হাতে তুলেই করে নিয়ে ঘুরছি। বউ বন্ধক দিয়ে কাজে এসছি আমরা। বহু সব বাঁধা পড়ে গেছে। মাঘ বন্ধক দিয়ে কাজে এসছি। কোথায় যাচ্ছি? একটা এপাড়ায়? ঠিক আছে ঠিক আছে, কাঁটা হয়ে পারে। এপার দায় এই একটা ডিএফিউ। দিয়েবু গুষ্টি গুদ দিয়েবু মারো কোন ছেলে লাথি মারো লাথি। लास्ट एंजॉय लास्ट। हाँ, एटाই लास्ट। ये वाला लास्ट है। अच्छा হ্যাঁ, এই যা জঙ্গল, এই গোপ থাকবে না। গোপে তেল দিয়ে বাঘের বাগায় যেতে হবে, বাঘের পোঁদে ঢুকে যেতে হবে। জঙ্গলটা দেখা দেখা दे। यहाँ कुछ जंगल है, क्यों कोई नहीं, मानुष हो ना प्राणी क्यों नहीं। हम लोग बाल छेड़ता है इधर। गाय मारने के लिए इधर आया था बीबी बंधक देकर। ये नीचे ये वाला, हाँ ये लास्ट है। हाँ, इधर दिखा, इधर आजा। दादा भाई खात यहाँ फटेगा। है यार। ये नीचे लाभी है, ये किया जे तो पूरा भाई तो है।